সুন্দর দৃশ্য ভিডিও হচ্ছে হ্যাঁ গ্রামের বাড়ি আশেপাশে। গ্রামের গাছপালাও দেখা যাচ্ছে, ঘর দেখা যাচ্ছে। মিহির মাহিরের ভালো লাগতেছে, তাই না বাবা? তাই আমরা কোথায় যাচ্ছি? আমরা হচ্ছে মুসলমানি দেখতে। তোমার ভাইয়ার মুসলমানি ইয়েস হত না। পিছনে কে কে বসা আছে বলো? দুইজন আপু বসা আছে। আচ্ছা, আর তোমরা দুজন সামনে বসা আছো? হ্যাঁ কি করতেছো তোমরা? কাকে তোমরা সবকিছু দেখতেছো, হ্যাঁ সুন্দর দৃশ্যগুলো। হ্যাঁ আর আমরা যে গ্রামে যাচ্ছি ওই গ্রামের নাম জানো তোমরা? হ্যাঁ গ্রামের নাম হলো কানাইর। কানা হ্যাঁ, কানইর বলে অনেকে। এই যে সুন্দর, কি সুন্দর সবুজ শ্যামল ফসলের মাঠ হ্যাঁ দেখতে পাচ্ছ? হ্যাঁ এই যে বাম পাশে কি ফসল? পাট মনে হয় এগুলো। হ্যাঁ আর ওই যে গ্রামের ছেলেরা হেঁটে যাচ্ছে খালি গায়ে, ছোট্ট একটা লুঙ্গি পরা, মনে হচ্ছে পুকুর থেকে উঠে আসলো অথবা পাটের ক্ষেত থেকে উঠে আসছে। হ্যাঁ আর এরই ভিতর দিয়ে আমরা যাচ্ছি। রাস্তা একদম ফাঁকা, গ্রামের রাস্তা যেহেতু। ছোট্ট একটা ভ্যান আসতে দেখতে পাচ্ছি আমরা। ভ্যানটার জায়গা হওয়া কষ্ট, তাই আমরা আগে থেকে একটু ব্রেক করলাম, ভ্যানটা চলে যাক, তারপরে আমরা আগাই। কারণ দুই পাশের মাটি এমন যে গাড়ির চাকা পড়ে গেলে আর উঠতে পারবে না। একটা মোরগ দেখেছো? গ্রামের মোরগ। ইয়েস মোরগটা ভালো লেগেছে তোমার? ইয়েস রাস্তায় হাঁটতে যায় তো। আচ্ছা, এরকম মোরগ তোমাকে কিনে দেওয়া দরকার না? ইয়েস কিনে দিলে কিন্তু খেতে পারবা। খেতে পারবে না। এটা বড় একটা শক্ত মাংস। আর মিহির কি খেতে চাও বলো? তবে তুমি পাঁচটা না তিনটা চিপস আনছো বলো? পাঁচটা। পাঁচটা মিস্টার টুইস্ট এনে দিয়েছি মিহিরের। সবার জন্য না। মাহিরের জন্য দুইটা, তোমার দুই আপুর জন্য দুইটা, চারটা, আর হোসাইনের জন্য একটা, পাঁচটা হবে না? হ্যাঁ হবে। আচ্ছা, দেখো আমরা মনে হচ্ছে কি বাঁশ ঝোপের ভিতর দিয়ে যাচ্ছিলাম। বাঁশ এখন পিছনে পড়ে গেছে, এখন কাঁঠাল গাছ দেখা যাচ্ছে, কাঁঠাল ধরে আছে। আচ্ছা হ্যাঁ, এরপর হ্যাঁ এই যে আরো কাঁঠাল ঝুলে ঝুলে রয়েছে। কাঁঠাল দেখেছি। এই কাঁঠালগুলো আরো বড় হবে, বড় হলে তখন আমরা খেতে পারবো। হ্যাঁ কিন্তু তখন তো আমরা গ্রামে থাকবো না, তাই কাঁঠাল খেতে পারবো না, ঢাকা থেকে ওই যে কিনে খেতে আম হবে। দেখেছিলাম। হ্যাঁ, আম আরো কাঁঠাল দেখা যাচ্ছে। এদিকে গ্রামের ওদের গরম লাগে দেখে ওরা বাইরে এসে গাছতলায় দাঁড়িয়েছে, দেখেছো? হ্যাঁ আর সামনে আবার সবুজ শ্যামল ক্ষেত, দেখছো? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো আমরা সামনে এগিয়ে যাচ্ছি। মিহির কি এনজয় করছো? হ্যাঁ করছি আমি। মিহির বলো, আমি করছি। মিহির এনজয় করছো কিনা বলো? হ্যাঁ, এনজয় করা মানে খুব ভালো লাগা। এনজয় করছো? আমরা আরো অনেক জোরে যেতে পারতাম, কিন্তু প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতেছি দেখে জোরে যাচ্ছি না। ওকে, হ্যাঁ ওইদিকে জোরে আসছি যেন এখানে আসতে যেতে পারি প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে দেখতে। ওই দেখো ছোট বাচ্চারা, গ্রামের বাচ্চারা রাস্তায় কিভাবে বসে বসে খেলে। ওই যে একটা গামলা নিয়ে ওরা মনে হয় বাদ্য বাজাচ্ছিল। হ্যাঁ, ওই যে আরো গ্রামের ছোট ছোট বেবিরা রয়েছে, ওরা হেঁটে বেড়াচ্ছে। ওরা মনে হয় পুকুর একটা ঝাঁপ দিয়ে গোসল করবে। দেখো ওই যে পুকুরটা বাঁধানো পুকুর। ওই যে একদম গোসল, মনে হয় যে লাঠি দিয়ে বাচ্চাদের উঠাইছে। সামনে একটা ছাগল ঘাস খাইতেছিল, গাড়ি দেখে ভয় পেয়ে নিচে নেমে গেল, দেখেছো? বাঁশের পাতা মেলে দিয়েছে লোকজনে। দেখো গোসল করছে। হ্যাঁ, ওই যে বেবিরা গোসল করতেছে, গ্রামের মানুষ। বেবিরা না, এটা ছেলেরা, বড় ছেলেরা। ওকে, সরি আমার ভুল হয়ে গিয়েছিল। রাস্তাটা এখানে উঁচু নিচু, মনে হচ্ছে বৃষ্টি পড়লে ভেঙে যাবে। এটা এই জায়গাটা তো রাস্তা আরো খারাপ রাস্তা। অনেক কষ্টে আমরা এই জায়গাটুকু গাড়ি কাট না করে পার হতে পেরেছি। সামনে কাঁঠাল ঝুলে রয়েছে। দেখেছি আমি। এখানে রাস্তা আরেকটু খারাপ, ভাঙা ভাঙা। বাচ্চাটা দৌড় দিছে। সামনের বাচ্চাটা? হ্যাঁ। ওকে, তো এখানে একটা বট গাছ দেখতে পাচ্ছ তোমরা। আমরা বট গাছকে ডানে রেখে বাম দিয়ে চলে যাব। দেখছো? ওই যে বাচ্চারা খেলা করছে। হ্যাঁ, মাটি দিয়ে খেলতেছে ওরা।
দেখেছো? ওই যে সাইকেল। হ্যাঁ, পাশে সম্ভবত পাটের ক্ষেত। এই যে কয়েকদিন আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে মনে হয় পাটের বীজ দানা বুনেছিল সব ফসলের মাঠে। হ্যাঁ, তো আমরা এই সবুজ শ্যামল দৃশ্যগুলো দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি আমরা। এরপর ওই যে সামনে ছোট্ট একটা ব্রিজে যাওয়ার সময় অনেক ভয় করবে যে ব্রিজটা ভেঙে যাবে কিনা। তারপরও আমরা এই ব্রিজটা পার হব। ওকে, হ্যাঁ, এই ব্রিজটা পার হলেই আমরা চলে যাব আরেকটু পরে। এখন ব্রিজটা আমরা পার হচ্ছি। আল্লাহর নামে পার হইলাম, ব্রিজটা ভাঙে নাই, তো আল্লাহ রহম করেছে। আল্লাহ কিন্তু রহম করে তোমার জন্য বেশি। হ্যাঁ, কি সুন্দর গাছ দেখতে পাচ্ছ হ্যাঁ, মোবাইলে। কলার গাছ। হ্যাঁ, কলা গাছ, আম গাছ, কলা গাছ, মেহগনি গাছ, কাঁঠাল গাছ, তাল গাছ, তাল গাছ। খেজুর গাছ তো দেখলাম না। খেজুর গাছ কিন্তু সামনে, অনেক সামনে। কলার মোচা ঝুলে আছে দেখছো? হ্যাঁ, এই যে সবাই আমাদের টাকায় দেখতেছে দেখছো? হ্যাঁ। দেখো দুইটা বাচ্চা, আর বড় বাচ্চা, ছোট বাচ্চা। ওই দেখ একটা হাঁস আমাদের দেখে ভয় পেয়ে সাইডে চলে গেল। ওই যে হাঁস। হ্যাঁ, হাঁস আসছে। হাঁস আস্তে করে হাঁটে। দেখো বাচ্চাটা গোসল করছে, ছোট আর বড় আর ছোট আর এইখানে বড়টা। তো আমরা গাড়িটা স্কুলের মাঠে রেখে আসি। একটা কাঁঠাল। বাবা, হ্যাঁ, গাড়ি চলো। স্কুলের মাঠে রাখো। আমরা তাড়াতাড়ি রেখে আবার কিন্তু চলে যাব। দেখো একটা পুকুর। হ্যাঁ, এখানে একটা পুকুর দেখা যাচ্ছে, এখানে লেবু গাছ লেগেই গেল। লেবু গাছটাতে হুম, লেবু গাছটা পুড়ে যাবে। আচ্ছা, এই যে আমরা স্কুলের মাঠে চলে এসেছি। তো গাড়িটা এটা এখানে, অনেক আগে রাখছিলা? হ্যাঁ, আগেরবার অনেক আগে এখানে একবার এটা গাড়ি, 21 সালে রাখছিলা? 21 সালে এখানে একবার গাড়ি রেখেছিলাম, হ্যাঁ। 22 সালে এখানে আবার রাখলাম। আর সামনে গেলাম না, গরুটা ভয় পাবে, বুঝছো? তো এখন আমরা গাড়িটা অফ করে দিলাম, ভিডিওটা অফ করে দেবো কি? হ্যাঁ, করো। ওকে।